সম্প্রদায় নয়, কোনো রাজনীতি নয়, কোনো দল নয়, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই মিলে সমস্ত ছাত্রছাত্রী, সকল প্রফেসর, সমস্ত প্রফেসররা, সমস্ত ম্যানেজমেন্ট এবং শিক্ষাকর্মীরা সবাই আমরা পথে নেমেছি একটি অনুদান তোলার জন্য। আসুন আপনারা সেই অনুদান আপনারা রাখুন। ভারতের সমস্ত রাজ্যের থেকে কেরালাতেই শিক্ষিতের হার সবচেয়ে বেশি। কেরালা আমাদের কাছে একটি আদর্শ। এটি ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে পুরুষ থেকে মহিলার সংখ্যা বেশি। মহিলাদের এখানে অত্যন্ত সম্মান জানানো হয়। ভারতবর্ষ রবার উৎপাদনে বিশ্বে চতুর্থ স্থান লাভ করেছে, যেখানে কেরালাতে 91% রবার উৎপন্ন হয়। এখানে পদ্মনাভ স্বামীর মন্দির আছে, যা বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। ভারতবর্ষের কেরালাই প্রথম রাজ্য যেখানে মৌসুমী বায়ুর প্রভাবে প্রথম বৃষ্টিপাত হয়। ন্যাশনাল জিওগ্রাফিক তালিকায় বিশ্বের 10টি রাজ্যে 10টি জায়গায় কেরালা অনেকটা এগিয়ে আছে। সুতরাং সেই কেরালা আমাদের গর্ব, ভারতবাসীর গর্ব। যেমন পশ্চিমবঙ্গ আমাদের গর্ব, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের গর্ব, তেমনি কেরালা আমাদের গর্ব। সুতরাং আসুন আমরা ভারতবাসী, সুতরাং ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা অপর ভারতবাসীর পাশে দাঁড়াবো। সমস্ত অভিভাবকবৃন্দ, অনেক অভিভাবকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের ছাত্রছাত্রীদেরকে হাত দিয়ে যে অনুদান দেওয়াচ্ছেন, যে শিক্ষা দিচ্ছেন, যে শিক্ষা ভবিষ্যৎ জীবনে আশীর্বাদ হয়ে নিয়ে আসবে। আমরা অনেক সময় যদি ছাত্রছাত্রীরা পায় না, এখানে সবাই পথে নেমেছি। এগিয়ে চলো, এগিয়ে চলো। এই কৌশিক কোথায়? ওই পারে মানে? ওই পারে এখনো